চলে এসেছে শীত মৌসুম, আর শীত মৌসুম মানে খেজুরের রস, আর খেজুরের রস বের করতে হলেই সঠিক সুন্দর ভালো মানের স্যান্দাও লাগবে। আর ভালো মানের স্যান্দাওগুলো বিডি ব্ল্যাক স্মিথ চ্যানেল থেকে আমি পলাশ কামার আপনাদের তৈরি করে দিয়ে থাকি। আমার এই স্যান্ডটা বানানো পুরো ভিডিওটা ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে আছে, আপনারা সেখান থেকে পুরো ভিডিওটা দেখে আসতে পারেন। আর আপনাদের যদি কোনো জিনিস দরকার পড়ে, সো আমার কাছ থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কমেন্টে আমার ভিডিওতে লাস্টে আমার যোগাযোগ নাম্বার এবং চ্যানেলের অ্যাবাউট সেকশনে আমার যোগাযোগ নাম্বার দেয়া থাকবে, আপনারা ওইখান থেকেও আমার সাথে যোগাযোগ করে স্যান্দাওগুলো নিতে পারেন। 100% ভালো মানের গ্যারান্টি সই জিনিস দিয়ে থাকি আমি পলাশ।